बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम डियर स्टूडेंट्स तुम्हरा केमन आछो आशा करी आल्लाह पाकेर अशेष मेहरबानीते एई समय बेश भालो आछो आलहामदुलिल्लाह तुम्हारे दोआय एबं आल्लाह पाकेर अशेष मेहरबानीते आमिओ भालो आछि। तो आजकेओ आमि तुम्हारे सामने उपस्थित होयेछि अनलाइन भिडियो क्लास निये आमार आजकेर आलोच्य विषय कमप्लीटिंग सेंटेंस। तो शुरूते ही तुम्हें बुझते हबे जे आसले कमप्लीटिंग सेंटेंसटा कि। कम्प्लीटिंग सेंटेंस होच्छे असम्पूर्ण वाक्य के विभिन्न सेंटेंस अथवा क्लोजर माध्यमे सम्पूर्ण करा। डियर स्टूडेंट्स ये टॉपिकटा किन्तु अनेक अनेक गुरुत्वपूर्ण एवं एकटू जटिल। फर दिस रिजन तुम्हें अवश्य शतभाग मनोयोग दीते हबे। तो कम्प्लीटिंग सेंटेंस शुरू करार पूर्वे आमि आरेकटू कथा बोली, तुमि जदि एई क्षेत्रे आंसारटा करते चाओ एवं परिपूर्ण नम्बर पेते चाओ तुम्हें अवश्य तुम्हार किछु भोकाबुलारी एनरिच करते हबे प्लस विभिन्न सेंटेंसर स्ट्रक्चर जानते हबे। तो आज के चलो आमरा शुरू करी इनशाल्लाह। आमार विश्वास जे आमार क्लासटा जदि तुम्हारा मनोयोग सहकारे देखो ताहले तुम्हारा अवश्य परीक्षा खूब सुंदरभावे आंसार करते पारबे। आज के आमी मूलत कम्प्लीटिंग सेंटेंसर कंडिशनल वाक्यगुलो निये आलोचना करब। तो आमी शुरूते लिखब फर्स्ट कंडिशनल। फर्स्ट कंडिशनल स्टूडेंट्स, फर्स्ट कंडिशनल आगे आमी तुम्हारे देखाबो जे फर्स्ट क्लोजे तुम्हार कौन स्ट्रक्चर थाकले बा कौन स्ट्रक्चर अनुजाई सेंटेंस थाकले सेकेंड क्लोजर सेंटेंसर स्ट्रक्चर केमन होबे, आबार सेकेंड क्लोजर सेंटेंसर स्ट्रक्चर केमन होले फर्स्ट क्लोजर सेंटेंसर स्ट्रक्चर केमन होबे। एग्जाम्पल सह आमी तोमादेरके बोझानोर चेष्टा करब इनशाल्ला तोमरा पारबे। तो देखो फर्स्ट कंडिशनले शुरूते जदि एरकम थाके इफ प्लस प्रेजेंट indefinite tense। अच्छा एखन तुमि अवश्यई आमार बिश्वास जे तोमरा अवश्यई जानो जे व्हाट इज द स्ट्रक्चर अफ प्रेजेंट इनडेफिनिट टेंस, जे प्रेजेंट इनडेफिनिट टेंसेर स्ट्रक्चरटा कि। तो तारपरो आमि लिखे दिच्छि तोमादेर सुविधार जन्य। प्रेजेंट इनडेफिनिट टेंसेर स्ट्रक्चर होच्छे शुरूतेई तोमाके एकटा सबजेक्ट निते हबे प्लस verb on, that means verb er present form tumra jano object, eta hocche present indefinite tense er structure। to ami etake bracket diye atkailam orthat eta hocche tomar first clause। jodi tomar ei completing sentence er khetre if jukto bakko ti प्रेजेंट इनडेफिनिट टेंस है, दैट मीन्स शुरूते जदि सबजेक्ट प्लस वर्ब ऑन प्लस ऑब्जेक्ट थाके ताहले सेकेंड क्लोजे आमार कोन स्ट्रक्चरटा यूज करते हबे सेटा आमी देखाबो। तोमाके शुरूते ही सेकेंड क्लोजे एकटा सबजेक्ट निते हबे, एरपर शाल बा उइल यूज करबे अथवा मे बा मास्ट अथवा कैन। तारपर तुम्हाके अवश्य भार्बेर प्रेजेंट फर्म बा भार्ब ऑन प्लस की ऑब्जेक्ट बा एक्सटेंशन यूज करबे। तो एटा होच्छे तुम्हार सेकेंड क्लोज। डियर लर्नर्स तुम्हार ए कम्प्लीटिंग सेंटेंसर क्षेत्रे अनेक समय देखा जेते पारे जे तुम्हार ए फर्स्ट क्लोजर स्ट्रक्चर अनुजाई एक सेंटेंस देया आछे, तुम्हें सेकेंड क्लोजर स्ट्रक्चर अनुजाई तुम्हें एक सेंटेंस तैरि करते हबे। आबार अनेक समय सेकेंड क्लोज देवा आछे सेक्षेत्रे तुम्हें फर्स्ट क्लोजर स्ट्रक्चर फलो करे एक वाक्य तैरि करते हबे। किन्तु एइ जोन्नो तुम्हें प्रथमेई सेंटेंसर मिनिंग बुझते हबे, मिनिंग बुझे तारपर अर्थ अनुजाई तुम्हें वाक्य तैरी करते हबे। तो चलो आम्रा एग्जाम्पलर माध्यमे आसले ए रोलटा के बुझे नहीं।
যেমন আমি লিখলাম ইফ মাই ফাদার গিভস মি সাম মানি। দ্য স্টুডেন্টস, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এখানে কোন ক্লোজটা দেওয়া আছে। অবশ্যই ফার্স্ট ক্লোজ দেওয়া আছে, কারণ শুরুতে কী আছে, ইফ আছে, তার মানে এটা ফার্স্ট ক্লোজ। হ্যাঁ, এরপর কী আছে দেখো, মাই ফাদার সাবজেক্ট, গিভস যেহেতু ভার্বের শেষে এস যুক্ত আছে, সো আমি নিঃসন্দেহে বলতে পারি এটা হচ্ছে কি, প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। যেহেতু ফার্স্ট ক্লোজটা এই স্ট্রাকচার অনুযায়ী দেওয়া আছে, দেখো মানে ফার্স্ট কন্ডিশনালে আছে, সো আই ক্যান অ্যাপ্লাই দিস রোল। তাহলে সেকেন্ড ক্লোজটা আমি কি করব, এই রোলটা এখানে প্রয়োগ করব, কারণ আমি তো একটু আগে বললামই যে ফার্স্ট ক্লোজ যদি এই স্ট্রাকচারে থাকে তাহলে উক্ত সেন্টেন্সকে কমপ্লিট করার ক্ষেত্রে আমি সেকেন্ড ক্লোজে এই স্ট্রাকচার অনুযায়ী একটা বাক্য তৈরি করব। তাহলে আমি এখানে কি লিখেছি, শ্যাল শুরুতে সাবজেক্ট, তারপর শ্যাল বা উইল অথবা মে বা মাস্ট, ক্যান, তারপর ভার্ব অন প্লাস সাবজেক্ট বা এক্সটেনশন। ডিয়ার স্টুডেন্টস, এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি শ্যাল উইল মে মাস্ট ক্যান এগুলোর মধ্যে ব্যবহারের কোনো পার্থক্য আছে কি না। ডিয়ার স্টুডেন্টস, অবশ্যই আছে। যেমন শ্যাল বা উইল, তুমি ভবিষ্যতে কোনো কাজ করবে, ভবিষ্যতে কোনো কাজ করবে, বাট সেটা নিশ্চিত না, ভবিষ্যতে কোনো কাজ করবে, এরূপ অর্থে কি বসবে, শ্যাল বা উইল। মে, ভবিষ্যতে একটা কাজ হতেও পারে, মানে করতেও পারো না পারো, সম্ভাব্য, এ অর্থে মে। আর মাস্ট হচ্ছে বাধ্যতামূলক, মানে তোমাকে কোনো কাজ করতেই হবে, এর অর্থে আমরা মাস্ট ইউজ করব। আর ক্যান হচ্ছে তোমার একটা কাজের সামর্থ্য আছে, মানে তুমি করতে পারবে, এই অর্থে আমরা ক্যান ইউজ করব। আর এগুলো হচ্ছে মডাল ভার্ব। তোমরা জানো যে মডাল ভার্বের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এরপর হচ্ছে বাকি অংশ। তো চলো আমরা এই সেন্টেন্সটাকে কমপ্লিট করি। তো দেখো, অ্যাট দ্য ফার্স্ট টাইম ইউ হ্যাভ টু ট্রান্সলেট দিস সেন্টেন্স, তোমাকে প্রথমেই এই সেন্টেন্সের বাংলাটা করতে হবে। ইফ মাই ফাদার, যদি আমার বাবা গিভস মি, আমাকে দেয় সাম মানি, কিছু টাকা। এখন তোমার বাবা তোমাকে কিছু টাকা দেবে, তুমি কি করবে? তুমি বিভিন্ন স্বপ্ন কিন্তু দেখতে পারো এবং ওই টাকা দিয়ে সেই কাজটাও কিন্তু করতে পারো। তো এই যে তুমি বাংলায় একটা সেন্টেন্স মনে মনে তৈরি করবে বা একটা কাজ তৈরি করবে, সেই সেন্টেন্সটার ইংরাজি ট্রান্সলেট তোমাকে অবশ্যই করতে হবে, এবং সেই ট্রান্সলেটটা করবে এই স্ট্রাকচার অনুযায়ী, তাহলেই দেখবে যে তোমার বাক্যটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে, আমার বাবা যদি আমাকে কিছু টাকা দেয়, শুরুতে একটা সাবজেক্ট লিখবো আই, এরপর আমি লিখবো উইল, তারপরে একটা ভার্ব নিব বাই, তারপর অবজেক্ট স্মার্ট ফোন। ডিয়ার স্টুডেন্টস, তাহলে এখন দেখো আমার বাক্যের টোটাল অর্থটা কী দাঁড়ালো, যে ইফ মাই ফাদার গিভস মি সাম মানি আই উইল বাই এ স্মার্টফোন, আমি একটা কী কিনব, স্মার্টফোন কিনব। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এখানে উইলের জায়গায় তুমি ক্যান ইউজ করতে পারতে, সেটাও হতো। তো অর্থ অনুযায়ী তোমাকে বুঝে বাক্যটিকে কমপ্লিট করতে হবে। দ্য স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইখানে তোমাদের জন্য ছোট্ট একটা এক্সারসাইজ থাকবে আমার, তো এই স্ট্রাকচার অনুযায়ী তোমরা সেটা পূরণ করবে। যেমন আমি লিখে দিলাম, ইফ মাই ফ্রেন্ড প্রেজেন্টস মি এ রোজ ড্যাশ। তো প্রশ্নে এভাবেই থাকবে, বাকি অংশটা কি হবে তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখার সময় খাতায় উত্তরটা লিখে ফেলবে। তো এরপরে আমরা সেকেন্ড
কন্ডিশনাল বাক্যের রোল দেখব। তো এই রোলে দেখো আমি এখানে লিখব সেকেন্ড কন্ডিশনাল। ডিয়ার স্টুডেন্টস, এখানেও শুরুতেই ইফ প্লাস পাস্ট ইনডেফিনিট টেন্স। তো তোমরা অবশ্যই পাস্ট ইনডেফিনিট টেন্সের গঠন জানো, তারপর আমি একটু লিখে দিচ্ছি। শুরুতে যেন কি বসে, সাবজেক্ট, তারপর কি বসে, ভার্ব টু, দ্যাট মিন্স ভার্বের পাস্ট ফর্ম, এরপর কি বসে, অবজেক্ট। তো এটা যেন কি, ফার্স্ট ক্লজ, সেকেন্ড কন্ডিশনালের ফার্স্ট ক্লজ হচ্ছে এটা। তো ইফযুক্ত বাক্যটি যদি আমরা সহজে বলতে পারি, যে ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে সেকেন্ড ক্লোজের স্ট্রাকচারটা কি হবে, অথবা যে ব্ল্যাঙ্ক অংশটা থাকবে সেই ব্ল্যাঙ্ক অংশে আমি কোন স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা পূর্ণ করব। চলো দেখে, এট দ্য ফার্স্ট টাইম ইউ হ্যাভ টু ইউজ সাবজেক্ট। শুরুতেই তোমাকে সাবজেক্ট লিখতে হবে, এরপর কি লিখবে, উড বা কুড অথবা মাইট প্লাস ভার্ব অন প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। ডিয়ার লার্নার্স, এটার কি নাম হবে, সেকেন্ড ক্লোজ, এটা নাম হবে হচ্ছে সেকেন্ড ক্লোজ। তো এখানে তোমাকে একটা এক্সাম্পল আমি দেব, এক্সাম্পলের মাধ্যমে এই রোলটা আমি কিভাবে প্রয়োগ করব সেটা দেখাবো, এরপর তোমাকে একটা এক্সারসাইজ দেব, তুমি করবে। ওকে চলো, যেমন আমি এখানে লিখলাম ইফ শিলা স্টার্টেড হার্ড। দেখো কি লিখেছি, ইফ শিলা স্টার্টেড হার্ড, তো শুরুতে ইফ আছে, এখানে ইফ আছে, এরপর সাবজেক্ট, সাবজেক্ট দেখো এখানে তোমার কি আছে, সাবজেক্ট, এখানেও কি, সাবজেক্ট শিলা, তারপর হচ্ছে স্টাডিড, অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম এটা তোমরা জানো, তাই ভার্ব টু, এবং বাকিটা হচ্ছে অবজেক্ট। সো এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স। আমি কি বলেছি, যে ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট ইনডেফিনিট হয়, তাহলে আই ক্যান অ্যাপ্লাই দিস রোল সেকেন্ড ক্লোজে। চলো আমরা প্রয়োগ করে দেখি। তাহলে শুরুতেই তোমাকে একটা সাবজেক্ট নিতে হবে, তাহলে যদি শিলা কি করতো, খুব পড়াশোনা করতো, তাহলে শুরুতেই আমি সাবজেক্ট হিসেবে নিলাম শিলা প্রোনাউন শি, এবং নিয়ম অনুযায়ী আমি উড বা কুড বা মাইট নেব। আচ্ছা, তো এখানে আমি লিখলাম উড, তাহলে শি উড, এরপর অবশ্যই একটা ভার্ব ওয়ান ইউজ করতে হবে। যেমন তোমরা অনেক সময় পরীক্ষা দিয়ে মনে হয় যে একটা পোশেন কমন পড়েনি, তখন মনে হয় যে যদি এই চ্যাপ্টারটা আর একটু ভালো করে পড়তাম তাহলে হয়তো আমার কমন পড়তো। তাহলে শিলাও মনে মনে কি ভাবতেছে, যে সে যদি আরেকটু ভালো করে পড়তো তাহলে সে কি করতে পারতো, ভালো একটা রেজাল্ট করতে পারতো। তাহলে শি উড কাট এ গুড রেজাল্ট ইন দ্য এক্সামিনেশন। তাহলে আমার আনসারটা কি হলো, শি কুড কাট এ গুড রেজাল্ট ইন দ্য এক্সামিনেশন। ডিয়ার স্টুডেন্টস, তাহলে টোটাল বাংলাটা কি হলো, যদি শিলা খুব বেশি পড়াশোনা করতো সে পরীক্ষায় একটা ভালো ফলাফল তৈরি করতে পারতো। তোমরা ভালো করে পড়ো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে। ডিয়ার স্টুডেন্টস, এবার তোমাদের জন্য একটা এক্সারসাইজ,
if my younger sister danced on the stage बाकी अंशटी की होबे अवश्यई तुम्रा आमाके जानाबे এই বাক্যটি এ স্ট্রাকচার অনুযায়ী পূরণ করে ডিয়ার স্টুডেন্টস এরপর আমি তোমাদেরকে থার্ড কন্ডিশনাল যেটা সেটা দেখাবো থার্ড কন্ডিশনালে শুরুতেই ফার্স্ট ক্লোজে ইফ প্লাস past perfect tense কি থাকবে past perfect tense dear students আমি great confidence আমার খুব দৃঢ় বিশ্বাস যে তোমরা অবশ্যই এই past perfect tense এর স্ট্রাকচারও জানো তারপরও আমি লিখে দিব দেখো past perfect tense এর গঠনটা কি হবে শুরুতেই তোমাকে একটা সাবজেক্ট নিতে হবে plus had plus verb 3 plus object শুরুতে কি subject had verb 3 plus কি object the students আমরা বলতে পারি যে এটা হচ্ছে কি first clause তো first clause যদি এরকম হয় if plus past perfect tense হয় তাহলে second clause টা কি হবে चलो हमने देखी सेकेंड क्लोज है तुम्हें शुरूते ही यू हैव टू यूज सब्जेक्ट प्लस वुड बा कुड बा माइट प्लस हैव प्लस वर्ब थ्री प्लस सब्जेक्ट बा एक्स्ट्रा अंश তাহলে এটার নাম কি সেকেন্ড ক্লোজ দ্যাট মিন্স যদি তোমার এই কন্ডিশনালের ক্ষেত্রে ইফ এর পরে পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে সেকেন্ড ক্লোজটি তোমার এই স্ট্রাকচার অনুযায়ী করতে হবে শুরুতেই সাবজেক্ট এরপর উড বা কুড বা মাইট প্লাস হ্যাব প্লাস ভার্ব 3 প্লাস অবজেক্ট বা এক্সটেনশন স্টুডেন্টস এখানে আমি একটা এক্সাম্পল দিব এবং সেই এক্সাম্পল অনুযায়ী তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব দেখো আমি লিখলাম ইফ আই হ্যাড সিন হিম তো আমি শুরুতে কি বলেছিলাম ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ দ্য ফার্স্ট ক্লজ অ্যান্ড দেন ইউ উইল ট্রাই টু মেক আদার্স সেন্টেন্স তোমাকে প্রথমে কি করতে হবে এই সেন্টেন্সের বাংলাটা বুঝতে হবে তো চলো আমরা বাংলা করি যদি আমি তাকে দেখে থাকতাম তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স আছে সো আই ক্যান অ্যাপ্লাই দিস রোল আমি এই রোলটাকে এখানে প্রয়োগ করতে পারি তাহলে এই রোলটা যদি আমি এখানে প্রয়োগ করতে চাই তাহলে শুরুতে আমাকে কী লিখতে হবে একটা সাবজেক্ট নিতে হবে তবে ওই যে অর্থ অনুযায়ী ধরো অনেক দিন যাবৎ তোমার আমার সাথে দেখা হচ্ছে না এখন হঠাৎ করে তুমি তোমার সাথে আমার দেখা হয়ে গেল তখন তুমি কি করবে অবশ্যই আমাকে সালাম দেবে অথবা তোমার বাসায় যেতে বলবে তো নানান কল্পনা করে তুমি কি করো একটা সেন্টেন্স একটা অর্থপূর্ণ একটা বাক্য তৈরি করো সেই অর্থপূর্ণ বাক্যটাকে কি করবে ট্রান্সলেট করবে কোন স্ট্রাকচার অনুযায়ী এই স্ট্রাকচার অনুযায়ী দেখবে হয়ে যাবে তো আমি যেটা করেছি দেখো আমি লিখেছি শুরুতেই ইফ আই হ্যাড সিন হিম আই এরপর আমি লিখেছি কুড আই কুড হ্যাভ নিয়ম অনুযায়ী কুডের পরে হ্যাভ নিতে হবে এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল টোল্ড হিম
দ্য নিউজ। তাহলে আমার টোটাল বাক্যের অর্থটা কি দাঁড়ালো? ইফ আই হ্যাড সিন হিম আই কুড হ্যাভ টোল্ড হিম দ্য নিউজ। ডিয়ার স্টুডেন্টস, এখানে খেয়াল করো যে আমি যদি তাকে দেখে থাকতাম তাহলে আমি তাকে কি করতে পারতাম? সংবাদটা দিয়ে থাকতাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ, যেমন ইফ শি হ্যাড লার্নড ইংলিশ ওয়েল, এই অংশটা কি হবে? মানে এই ব্ল্যাঙ্ক অংশে কি বসবে? তুমি এই স্ট্রাকচার অনুযায়ী এখানে বাক্যটি লিখবে এবং অবশ্যই আমাকে উত্তরটি জানাবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও আমি তোমাদের সামনে ক্লাস নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।